আসসালামু আলাইকুম। দেখেন ভাইয়েরা, এই যে আপনাদের মাঝে দেখাই, এই যে আমাদের বাড়িতে এই যে আম গাছে বইল করছে। দেখেন এই যে কলপের আম গাছ, এই যে দেখেন বাজারের আম গাছের যে আজকে বয়স 2 বছর। এই যে দেখেন আপনাদের মাঝে দেখাইতেছি, এই যে আম গাছের বয়স 2 বছর চলতে আছে। এই যে আম গাছে বইল করছে। এই যে আপনাদের ভালো লাগে শেয়ার করে দিয়েন। দেখেন।